হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসছে আপনাদের জন্য একটা নতুন টিপস। যে টিপসটা আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না। এই টিপসটার মাধ্যমে আপনি আপনার ধরেন ফোনে কথা বলতেছেন, আপনার ফোনে কথা বলে সাউন্ডটা কম আসতেছে, মানে কথা শোনা যাচ্ছে না, বা আপনি গান শোনেন, আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না দেয়, তাই সাউন্ডটা একটু কম মনে হয়। তো ভিউয়ার্স, আজকে যে সেটিংসটা দেখাবো, সেটিংসের মাধ্যমে আপনার ফোনের একদম ক্লিয়ার কথা শুনতে পারবেন এবং ক্লিয়ার ভয়েসও শুনতে পারবেন, এবং আপনার গানগুলো অনেক সুন্দর সাউন্ড হবে। তো ভিউয়ার্স, এই সেটিংসটা কীভাবে করবেন আপনার আজকে ডিটেলসে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। আপনি লক্ষ্য করলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, প্রথমে আপনার ফোন থেকে আপনি চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। হ্যাঁ, তার আগে বলি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিন। তো ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোনে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু এখানে সার্চ বক্সে লিখবেন ভলিউম বুস্টার, BOL ভলিউম বুস্টার। লেখার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অবশ্যই লোগোটা দেখে নিন, দেখে আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো ভিউয়ার্স, এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এখান থেকে এই যে একটা বাটন আছে। এখান থেকে এই দেখুন সেটিং আইকনটা, এই সেটিংস আইকনটাই দেখুন, এই সেটিংস আইকনটা দেখতেছেন, এই সেটিংস আইকনটা আপনারা এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে সেটিংসে চলে যাওয়ার পরে দেখুন কি আছে, এখানে সেটিংসে চলে যাওয়ার এইরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সঙ্গে। এখান থেকে দেখুন লেখা আছে শো ভলিউম কন্ট্রোল। এই শো ভলিউম কন্ট্রোলে এর ভিতরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনারা অবশ্যই ব্যাক বাটনে ক্লিক করবেন। তো ব্যাক বাটনে ক্লিক করলাম। ক্লিক করে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন আমার এইটা হচ্ছে ভলিউম বাটন। আমি যদি এখান থেকে মাইনাস ক্লিক করে চলে যাবে, তো এর যদি প্লাস ক্লিক করে বাড়বে। তো এখান থেকে আমি ভলিউমটা বাড়ায় রাখতেছি একটু। তো নিচে যেটা আছে এটা হলো মূল সেটিং। এই সেটিংস আপনি কীভাবে করবেন বা এটা সেটিংসের মানে সব কিছু আজকে আমি ডিটেলসে আপনার বুঝিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখানে লেখা আছে যে 40% সর্বোচ্চ। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা 25% থেকে 30% এর মধ্যে রাখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, কী হবে, 25% রাখলে আপনার ফোনের কোনো প্রবলেম হবে না, বা 30%-এর উপরে গেলে আপনার ফোনের ক্ষতি হতে পারে। তো ভিউয়ার্স, আপনি অবশ্যই 25% দেবেন। আমি 25% দিয়ে দিচ্ছি, দেখুন 15, 25, হ্যাঁ 25 দিয়ে দিচ্ছি। দিয়ে এখান থেকে আপনারা অবশ্যই ব্যাক বাটনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা অপশন কথা বলতেছি। এখানে ব্যাক বাটনে ক্লিক করার আগে আপনাদের কথা বলি, ব্যাক বাটনে ক্লিক করলেন, ক্লিক করে চলে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলি, যেটা আপনি না বললে নয়, সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের ফোনের যদি আপনি মাউথ স্পিকার দেখেন, যেখানে আপনি কথা বললে কানে লাগাই, সেখানে দেখবেন ময়লা জমে আছে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা চেষ্টা করবেন, এটা একটা ব্রাশ দিয়ে, আমরা যে ব্রাশ দিয়ে দাঁত মাজি বা দাঁত ব্রাশ করি, সেই ব্রাশটা যদি বাতিল ব্রাশ থাকে সেটাতে আপনি তার ফিন দিয়ে ওখানে পরিষ্কার করে নেবেন, এবং আপনার যে সাইডে যে স্পিকার আছে সেখানেও পরিষ্কার করে নেবেন। এগুলো পরিষ্কার করলে কী হবে, আপনার সাউন্ড কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে, আপনার আর ভালো হবে। তো ভিউয়ার্স, আমি মনে করি আপনারা এগুলো করে নিলে আপনাদের জন্য খুবই ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সেটিংস। আর হ্যাঁ, এই সেটিংসটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।